হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এই 5 ভোল্ট মডিউল সার্কিটটি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। আমি ওই ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে এমপ্লিফায়ার বানিয়ে দেখাবো। দেখো, আমি এমপ্লিফায়ারটি বানিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে আমার বানানো। দেখো, এখানে স্পিকার হিসেবে আমি 4 ohms 10 ওয়াটের একটি স্পিকার ব্যবহার করেছি। এই স্পিকারটা সাধারণত টিভিতে ব্যবহার করা হয়। আর দেখো, আমি একটা অক্স কেবল ব্যবহার করেছি। সার্কিটটির দিকে এখানে লক্ষ্য রাখো। দেখো, আমি একটা 5 ভোল্ট সকেট ব্যবহার করেছি। বন্ধুরা, এই সার্কিটটিতে দুইটা আউটপুট অপশন আছে। এই দেখো, এই বাম পাশের এই অপশনটা আর আউটপুট, আর এই যে ডান পাশের অপশনটা এল আউটপুট। আর এখানে পাওয়ার হিসেবে একটা সকেট ব্যবহার করেছি আমি। এখানে পাওয়ার 5 ভোল্ট ইনপুট হবে এখানে। এই সকেটটিতে মোবাইলের চার্জার লাগানো যাবে। মোবাইলের চার্জার দিয়ে এটি বাজানো যাবে। আর দেখো, গান বাজানোর জন্য আমি একটা অক্স কেবল ব্যবহার করেছি এখানে। এখানে ইনপুট হিসেবে দেওয়া আছে মাঝের মাঝের যে পিনটা, এই পিনটা হলো গ্রাউন্ড পিন। আর বাম পাশের এই পিনটা হলো এল লাইন। আর ডান পাশের যে পিনটা হলো, এটা হলো আর লাইন। আমি এখানে আর ব্যবহার করেছি, আর আউটপুট হিসেবে আর ব্যবহার করেছি। আমি আউটপুট আর এখান থেকে দুইটা তার নিয়ে সরাসরি স্পিকারে লাগিয়ে দিয়েছি। আর দেখো, এখানে সরাসরি 5 ভোল্ট দেওয়ার জন্য আমি একটা সকেট লাগিয়ে দিয়েছি। আর এখানে গান বাজানোর জন্য একটা অক্স কেবল ব্যবহার করেছি। এই সার্কিটটি তৈরি করা খুবই সহজ। আর দেখো, এখানে একটা ভলিউম দেওয়া আছে, এই ভলিউমটা দিয়ে সাউন্ড কমানো বাড়ানো যায়। তোমরা ইচ্ছে করলে এই সার্কিটটি যে কোনো বক্সে বসাই নিতে পারো তোমাদের ইচ্ছে মতো। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি চেক দেওয়ার জন্য এখানে ইনপুট 5 ভোল্ট দেব। ইনপুট 5 ভোল্ট হিসেবে আমি এখানে মোবাইল চার্জার ব্যবহার করেছি। দেখো, এখানে লাইন চলে আসছে। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি চেক দেওয়ার জন্য আমি মোবাইলের সাথে অক্স কেবলের লাইন দিয়ে রাখছি। এখন এটা চালু করে দেখব যে কীরকম সাউন্ড হয়।